বিশ্বজোড়া যেসব প্রাকৃতিক দুর্যোগের খবর মেলে তার মধ্যে সবচেয়ে বেশিবার হয়তো শোনা যায় ঘূর্ণিঝড়ের নাম, হোক সে বাংলাদেশের মতো এশিয়ার ছোট্ট একটা দেশ, কিংবা প্রতাপশালী আমেরিকা, অথবা প্রযুক্তির শিখরে থাকা জাপানের মতো কোনো দেশ। ঘূর্ণিঝড় নামের এই দুর্যোগ কিন্তু কাউকেই পরোয়া করে না। কিন্তু কখনো ভেবেছেন কি, আমেরিকা এই ঘূর্ণিঝড়ের নাম হারিকেন আর বাংলাদেশে এর নাম সাইক্লোন কেন? আবার টাইফুনই বা কি? এলাকা ভেদে কি এমন নাম, নাকি ঝড়গুলোর গঠনগত কোনো বৈশিষ্ট্যের কারণে এমন আলাদা আলাদা নাম? আজকে সেটাই জানার চেষ্টা করব। সম্প্রতি আমেরিকার সবচেয়ে ঘূর্ণিঝড় প্রবণ এলাকা ফ্লোরিডার ওপর দিয়ে বয়ে গেছে ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়, যার নাম দেয়া হয়েছে হারিকেন মিল্টন। বলা হচ্ছে এটি ওই এলাকায় রেকর্ডকৃত ঝড়গুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বড় ঘূর্ণিঝড়। ফ্লোরিডার উপকূলীয় এলাকায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ক্যাটাগরি 5 এর এই ঘূর্ণিঝড়। কিভাবে নির্ধারিত হয় ঘূর্ণিঝড়ের ক্যাটাগরি? সাধারণত ঋতু পরিবর্তনের সময় সমুদ্রের পানির তাপমাত্রা বেড়ে গিয়ে বাতাসের স্বাভাবিক গতি প্রকৃতিতে ব্যাঘাত ঘটে, আর সেখান থেকেই উৎপত্তি হয় ঘূর্ণিঝড়ের, যা উৎপত্তিস্থল ভেদে হারিকেন, টাইফুন বা সাইক্লোন নামে পরিচিত। তবে উৎপত্তিস্থল ভিন্ন হবার কারণে এদের গতিও কিন্তু ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। বিশ্বের মানচিত্রে বিষুব রেখা বা পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে একটি রেখা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। এই রেখাটি বরাবর যেসব অঞ্চল রয়েছে সেগুলোই পর্যায়ক্রমে ঘূর্ণায়মান পৃথিবীতে সূর্যের সবচেয়ে কাছের অংশ, ফলে এর আশেপাশের সামুদ্রিক অঞ্চলের তাপমাত্রাও বেশি, আর তাই ঘূর্ণিঝড় তৈরিও হয় বেশি। সাধারণত বিষুবরেখার 10 থেকে 30 ডিগ্রি দূরে অবস্থিত অঞ্চলগুলোতেই সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় তৈরি হয়। এই বিষুবরেখা পৃথিবীকে উত্তর ও দক্ষিণে সমান দুই ভাগে ভাগ করেছে। এই রেখার উত্তর দিকের পৃথিবীর অর্ধেককে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ দিকের অর্ধেককে দক্ষিণ গোলার্ধ বলা হয়। ঝড়ের সময় উত্তর গোলার্ধে মেরু অঞ্চল থেকে শীতল বায়ু দক্ষিণ দিকে এবং দক্ষিণ গোলার্ধের শীতল বায়ু উত্তর দিকে প্রবাহিত হয়। কিন্তু পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট কোরিওলিস বলের কারণে এই বাতাস সোজাসুজি প্রবাহিত না হয়ে বিষুবরেখার কাছাকাছি এসে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। আর এজন্যই উত্তর গোলার্ধে সৃষ্ট ঘূর্ণিঝড় ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে তৈরি হওয়া ঘূর্ণিঝড়গুলো ঘোরে ঘড়ির কাঁটার দিকে। এখানেই হারিকেন আর সাইক্লোনের পার্থক্য। উত্তর গোলার্ধে তৈরি হওয়া ঘূর্ণিঝড় যেগুলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে সেগুলোকে বলা হয় হারিকেন, আর দক্ষিণ গোলার্ধে সৃষ্টি হওয়া ঝড় যেগুলোর ঘূর্ণন গতি ঘড়ির কাঁটার দিকে সেগুলোকে নামকরণ করা হয় সাইক্লোন হিসেবে। প্রাচীন মায়া সভ্যতায় ঝড়ের দেবতা হুরাকান নাম থেকে হারিকেন নামের উৎপত্তি। উত্তর আটলান্টিক মহাসাগর এবং উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোকে বলা হয় হারিকেন। পৃথিবীর অন্যান্য অঞ্চলের ঘূর্ণিঝড়ের চেয়ে আটলান্টিকের হারিকেনগুলো আকারে যেমন বড়, তেমনি বিধ্বংসীও বেশি হয় এসব ঝড়। এবার আসা যাক সাইক্লোন প্রসঙ্গে। দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোকে বলা হয় সাইক্লোন। অস্ট্রেলিয়া, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য হয়ে আফ্রিকার মোজাম্বিক পর্যন্ত এই ঘূর্ণিঝড়গুলোর অবস্থান। সাইক্লোন শব্দটি মূলত এসেছে গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ বৃত্ত বা চাকা। এই ঝড়গুলোকে ট্রপিক্যাল সাইক্লোনও বলা হয়। সাধারণত নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে এই সাইক্লোন সৃষ্টি হয়ে থাকে। সামুদ্রিক ঝড় তাহলে সাইক্লোন আর হারিকেন, তাহলে টাইফুনটা আবার কি? টাইফুনও এক ধরনের সামুদ্রিক ঝড়, যা সৃষ্টি হয় মূলত উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরে। এসব ঘূর্ণিঝড় প্রধানত ফিলিপাইন ও জাপান এবং তাদের আশেপাশের দেশগুলোর উপর আঘাত হানে। চীনা শব্দ টাইফেং, যার অর্থ তীব্র বাতাস, সেই শব্দ থেকে টাইফুনের উৎপত্তি। টাইফুন থেকেই নাকি তুফান শব্দের উৎপত্তি। তবে অনেকে আবার মনে করেন ফার্সি বা আরবি শব্দ তুফান থেকেই নাকি টাইফুন শব্দের উৎপত্তি। আবার ডাঙায় যেসব বাতাসে ঘূর্ণন ঝড় আমরা দেখে থাকি সেগুলোকে বলা হয় টর্নেডো। আমেরিকার টেক্সাস কিংবা মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে টর্নেডোর দেখা মিললেও বাংলাদেশের মতো ট্রপিক্যাল অঞ্চলগুলোতে এই ঝড় হয় না বললেই চলে। টর্নেডোরও গতিভেদে বিভিন্ন নাম আছে, আর ডাঙার ঝড় টর্নেডো কিন্তু সামুদ্রিক সাইক্লোনের মতোই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রতি বছর গড়ে 80টি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় বা সাইক্লোন তৈরি হয় পৃথিবীতে। এর মধ্যে কিছু ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানে, আবার কিছু ঘূর্ণিঝড় মহাসাগরেই বিলীন হয়ে যায়। তবে জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের সংখ্যাও দিন দিন বাড়ছে,
আর দুর্দশা বাড়ছে বাংলাদেশের মতো উন্নয়নশীল কিংবা স্বল্পোন্নত দেশগুলোর। আপনার কি মনে হয়, ঘূর্ণিঝড় কি আসলে মানুষই তৈরি করছে?